আপনাকে যদি বলা হয় যে কোনো গ্রহের একদিন কতক্ষণের হয়ে থাকে বা এক বছর কত দিনের হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আপনি বলবেন একদিন ২৪ ঘন্টা এবং এক বছর হয়ে থাকে ৩৬৫ দিনের। আর আমরা যারা পৃথিবীতে থাকি তাদের সকলের মাথায় এই জিনিসটাই রয়েছে যে একদিন মানেই ২৪ ঘন্টা আর এক বছর মানেই ৩৬৫ দিন। আপনারা হয়তোবা সকলেই ভাবেন যে মহাবিশ্বের প্রতিটি গ্রহ, নক্ষত্র, তারারই সময় এইভাবেই চলতে থাকে, অর্থাৎ সেখানেও একদিন ২৪ ঘন্টা এবং এক বছর ৩৬৫ দিনের। কিন্তু আপনাকে যদি বলা হয় যে মহাবিশ্বের অন্য জায়গার কথা তো বাদই দিলাম, শুধুমাত্র আমাদের এই সৌরজগতের প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা সময় রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি গ্রহের দিনের পরিমাণ আলাদা এবং বছরের পরিমাণও আলাদা। তাহলে চলুন দেখে আসা যাক আমাদের সৌরজগতের কোন গ্রহের দিনের পরিমাণ কতক্ষণ এবং বছরের পরিমাণ কতক্ষণ। সবার প্রথমে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব, এটি সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ, আর এই গ্রহটি হলো বুধ গ্রহ, যেখানে এক বছর হয়ে থাকে ৮৮ দিনের, এবং জানলে অবাক হবেন সেখানে এক হয়ে থাকে ৬৯ দিনের। এরপরে যে গ্রহ সম্পর্কে আলোচনা করব সেটি হলো ভিনাস গ্রহ। এই ভিনাস গ্রহে একদিন হয়ে থাকে পৃথিবীর সময় অনুযায়ী ২৪৩ দিনের, এবং এক বছর হয়ে থাকে পৃথিবীর সময় অনুযায়ী ২২৫ দিনের। এরপরেই রয়েছে আমাদের পৃথিবী, আর আমাদের পৃথিবীর তো হিসাব আপনারা সকলেই জানেন, একদিন ২৪ ঘন্টা এবং এক বছর ৩৬৫ দিনের। এরপরে যে জায়গা সম্পর্কে আলোচনা করব, এটিকে ধরা হয় থাকে আমাদের পৃথিবীর বাইরে বসবাস করার মতো আরও একটি জায়গা, আর সেটি হলো মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহের একদিন হয় থাকে ২৪ ঘন্টা ৩৭ মিনিটের, এবং এক বছর হয় থাকে ৬৮৫ দিনের। এরপরে যে গ্রহ সম্পর্কে আলোচনা করব, এটি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, আর এই গ্রহের একদিন হয়ে থাকে মাত্র ৯ ঘন্টার, আর এই গ্রহের এক বছর হয়ে থাকে ৪,৩৩৩ দিন, অর্থাৎ প্রায় ১২ বছরের। এরপরে যে গ্রহ সম্পর্কে আলোচনা করব সেটি হলো শনি গ্রহ, আর এই শনি গ্রহকে তো আপনারা এর রিংয়ের কারণে সকলেই চিনেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো এই গ্রহের একদিন হয়ে থাকে মাত্র ১০ ঘন্টার, এবং এই গ্রহের এক বছর হয়ে থাকে ১০,৭৫৬ দিনের, অর্থাৎ পৃথিবীর সময় অনুযায়ী ২৯ বছরে সেই গ্রহে এক বছর হয়। এরপরে যে গ্রহ সম্পর্কে জানাবো সেটি হলো ইউরেনাস গ্রহ, আর এটি সৌরজগতের এমন একমাত্র গ্রহ যেটি উল্টো ঘুরে, আর এই গ্রহে একদিন হয়ে থাকে ১৭ ঘন্টার, এমনকি এক বছর হয়ে থাকে ৩০,৬৮৭ দিন, যা পৃথিবীর সময় অনুযায়ী ৮৪ বছরের হয়ে থাকে। আর এরপর আমাদের সৌরজগতের শেষ যে গ্রহ রয়েছে সেটি সম্পর্কে জানাবো। আমাদের সৌরজগতের সর্বশেষ গ্রহ নেপচুনে একদিন হয়ে থাকে ১৬ ঘন্টার, এবং এক বছর হয়ে থাকে ৬০,১৯০ দিনের, অর্থাৎ যা পৃথিবীর সময় অনুযায়ী ১৬৫ বছরের। ভিউয়ার্স, নতুন কিছু জানা থাকলে ভিডিওটিকে লাইক করবেন, এরকমের আরও ভিডিওর জন্য কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।